দুটো হয়ে গেছে। সর্দি চলে আসছে। 10টা, ইয়ে 10টা তো হয়ে গেছে। 10টা। এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইনস কর্নার। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি ভাবিনি কখনো যে এরকম একটা ভিডিও বানাবো, তো ভাবলাম বানাই। ভিউজই আসছে না, অনেকে এরকম ভিডিও বানিয়েছে, প্রচুর প্রচুর ভিউজ আসছে। তো এটা একটা টেস্ট বলতে পারেন আপনারা। তো দেখা যাক কি হয়, রেজাল্ট কি আসে। তো আশা করছি আপনারা এনজয় করবেন। আর আমি কতটা এনজয় করব বলতে পারছি না। এই মানে চ্যালেঞ্জটা খুবই কষ্টকর, অনেককে দেখেছি করতে, আবার অনেকটা ফানিও। তো আমি জানি না আমার ভিডিওটা কীরকম হতে চলেছে, কষ্টকর না ফানি। তো আপনারা দেখতে থাকুন, আর বেশি কথা বলবো না। আর কিছুদিন আগেই মানে কয়েকদিন আগে আমার ঠান্ডা সর্দি লেগেছিল, তো কিছু কিছু হাঁচি হচ্ছিল ন্যাচারাল যেটা, তো সেটা ঠিক আছে, কিন্তু যেটা ন্যাচারাল নয়, নিজে থেকে কষ্ট করে আনা, তো সেটা একটু কষ্টকরই হয়। তো ঠিক আছে, তবু করব, জানি না আবার আমার সর্দি লাগবে কি না, তবে ঘরে মেডিসিন আছে, নিয়ে নেব। তো আর কথা বলবো না, স্টার্ট করি। তো আমি হচ্ছে এই অনেকে দেখেছি সেফটি পিন, তারপরে অনেক কিছু দিয়ে করেছে। তো আমি এই একটা ওড়না নিয়ে নিয়েছি, হাঁচি আসলে এটা দিয়েই মুখে চাপা দেবো। আর তাছাড়া এটার যে কোনাগুলো হয় ওড়নার, তো কোনাগুলো এরকম মুড়িয়ে নিয়েছি। তো এটাই এখন নাকে দেবো। তো ঠিক আছে, তো চলুন স্টার্ট করি। অনেকটাই চলে গেছে ভিতরে, আসলো না। তো যাই হোক, এই চ্যালেঞ্জটা কিন্তু 10টা হাঁচি, 10টার বেশি হাঁচি আমি দেবো না। তো দেখা যাক কতটা হাঁচি দিতে পারি। এবার দেখা গেল যে 5টা দেওয়ার পর আমার খুব কষ্ট হচ্ছে, তাহলে আমি 5টা দিয়েই বন্ধ করে দেবো কিন্তু, মানে এই খেলাটা খেলাই বলছি। তো ঠিক আছে, এখনো পর্যন্ত কিন্তু আমার একটাও হাঁচি আসেনি, অনেকটাই ঢুকে গিয়েছিল ভিতরে। একটা দুটো হয়ে গেছে, আর 8টা আছে। তিনটে হাঁচি কাশি একসাথে বেরিয়েছে, এটা হাঁকা হয়ে গেছে, হাঁকাশি। সর্দিও চলে এসছে। এরকম হবে না, তামাক পাতা হয় না, যারা পানে তামাক পাতা ব্যবহার করে, তামাক পাতা দিলে খুব তাড়াতাড়ি হাঁচি চলে আসে। তবে ওটা আমি জানি না কোনো রেস্ট্রিকশনের মধ্যে চলে আসবে কিনা, ইউটিউবে অনেক রুলস আছে, হানিকারকও হতে পারে। তো সেই জন্য আমি আর করলাম না, নয়তো তামাক পাতা কিংবা নস্যি এগুলো দিলে খুব তাড়াতাড়ি হাঁচি হয়ে যায়। অনেকে তামাক পাতা দিয়ে হাঁচি দেওয়ার চেষ্টাও করে। কীরকম বলুন তো, ওই খুব ঠান্ডা লেগেছে কিন্তু হাঁচি হচ্ছে না, মাথা ভার হয়ে আছে, হাঁচি দিলে অনেক সময় মাথা ঠান্ডা হয়ে যায়, মানে ঠান্ডা বলছি, মাথাটা হালকা হয়ে যায়। তো সেই জন্য অনেকে হাঁচি দেওয়ার চেষ্টা করে ওই তামাক পাতা দিয়ে কিংবা নস্যি টস্যি এসব দিয়ে। তো আমার এই সাইডের যে নাকের যে ইয়েটা আছে, এটা দিয়ে হচ্ছেই না, মানে এটা দিয়ে একবার হাঁচি দিতে পারলাম না। 3টে হাঁচি এই সাইড দিয়ে দিয়েছি। কিচ্ছু হচ্ছে না, বুঝতে পারছি না কেন। ও, 4টে। ও, 5।
ছটা, আর দেখি আর 4টে দিতে পারি কিনা। এই সাইডে তো কিছুই হচ্ছে না, বুঝতে পারছি না কেন। হাঁচি হলো না। 7টা হয়ে গেছে, আর 3টে বাকি। আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্টে। कमेंट में ज़रूर बताना कैसे लगा मेरा ये चैलेंज वीडियो। আর হচ্ছে না, বুঝতে পারছি না কী হবে। এই সাইডটা দিতে একবারও হলোই না, অনেক চেষ্টা করেছি। নাকের মধ্যে এটা ঢুকি একটু করলেই হয়ে যায়। আমি ভাবিনি কোনো দিন এই ভিডিও করতে হবে আমাকে, কিন্তু করছি, সবাই দেখছি করছে, তো আমি ভাবলাম আমার ট্রাই তো করে দেখি। আর যেহেতু ঠান্ডা লেগেছে, হাঁচি দিলে মাথাটা একটু হালকাও হবে। সর্দি চলে আসছে। 8টা হয়ে গেছে, আর একটা, আর 2টো। এটা দিয়ে ফার্স্ট হাঁচি হলো। হচ্ছে না। কিছু হচ্ছে না। নটা। দশটা, 10টা তো হয়ে গেছে। 10টা খুব কষ্ট হয়নি আমার, বেশ মজাই লেগেছে 10টা হাঁচি দিতে। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে বলবো না, এরকম হাঁচির ভিডিও শেয়ার করতে বলবো না একদমই। তবে সর্দিটা অনেকটা নাকের দিকে নেমে এসছে আমার। আসলে অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে ঠান্ডাটা বসে গেছিলো, তো ভালোই হলো, হাঁচিগুলো দিয়ে আমারও উপকার হলো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও পছন্দ করেন সেটা জানাবেন, আমি চেষ্টা করবো যদি আমার পক্ষে সম্ভব হয় সেরকম ভিডিও করার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।